নমস্কার বন্ধুরা, আমার নাম প্রিয়াম দেবনাথ। আমি সরস্বতী শিল্পায়ন অঙ্কন প্রশিক্ষণ কেন্দ্রের একজন ছাত্র। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটি নতুন রকম ভিডিও। চলো ভিডিওটি দেখে আসা যাক। কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক করবে, বেশি বেশি করে শেয়ার করো। আর যারা আমাদের চ্যানেল আজকে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, বেল আইকনটি বাজিয়ে দেবে। তো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আজকে ভিডিওটি তাহলে এখানেই শেষ করলাম। থ্যাংক ইউ।